মুক্তিযুদ্ধের পরের বছরের শুরুতেই স্বাধীন বাংলার পতাকা নিয়ে একটি ছোট উড়োজাহাজ দিয়েই যাত্রা শুরু হয়েছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। কালের বিবর্তনে বিমানের সেই বহরে ক্রমেই অত্যাধুনিক সব উড়োজাহাজের সংযুক্তি সক্ষমতার নতুন অধ্যায়ে নিয়ে যাচ্ছে দেশকে। দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে বুধবার বিমানের বহরে যোগ হল এভিয়েশন জগতের অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত বোয়িং ড্রিমলাইনার 787 বা আকাশবিনা। যুক্তরাষ্ট্রের বিমান নির্মাতা প্রতিষ্ঠান বোয়িংয়ের তৈরি চতুর্থ প্রজন্মের এই উড়োজাহাজটি টানা ১৬ ঘণ্টা উড়তে সক্ষম। ঘণ্টায় ৬৫০ মাইল গতিবেগের ২৭১ আসন বিশিষ্ট জ্বালানি সাশ্রয়ী এই যানে ৪৩,০০০ ফুট উচ্চতায় মিলবে ওয়াইফাইয়ের মাধ্যমে ইন্টারনেট ব্যবহারের সুবিধা। বিমানের বহরে আকাশবিনার সংযুক্তি উপলক্ষে বুধবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উদ্বোধন ঘোষণা করেন ড্রিমলাইনার 787-এর বাণিজ্যিক যাত্রার। আকাশবিনার শুভ উদ্বোধন ঘোষণা করছি। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এই খাতের উন্নয়নে নেয়া বিভিন্ন পরিকল্পনা তুলে ধরে বলেন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নির্মাণ কাজ শিগগিরই শুরু হবে। আমাদের ভৌগোলিক অবস্থানটা এমন জায়গায়, আমরা ইন্টারন্যাশনাল এয়ার রুটের মাঝে আছি, কাজে এখানে রিফুয়েলিংয়ের জন্য যে কোনো দেশ থেকে, অর্থাৎ পাশ্চাত্য থেকে প্রাচ্যে যাতায়াতের ক্ষেত্রে বাংলাদেশটা হচ্ছে সবথেকে সুন্দর জায়গা যেখান থেকে রিফুয়েলিং করতে পারবে। আমাদের বিমানবন্দরের নিরাপত্তার বিষয়টা এটা একটা বিষয় ছিল। আপনারা জানেন যে কোনো সরকার তো আমাদের উপরে স্যাংশন দিয়েছিল। আমি চাই বিমানের সাথে যারা কর্মরত প্রত্যেকে আন্তরিকতার সাথে কাজ করবেন, যেন এই কোনো বদনাম না হয়। গণতান্ত্রিক ধারা বজায় রেখে আন্তরিকতার সাথে কাজ করলে দেশের উন্নয়ন নিশ্চিত হয়। আওয়ামী লীগ তা প্রমাণ করেছে বলেও উল্লেখ করেন শেখ হাসিনা। দেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত আছে, দেশ উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে। এই অর্জনটা ধরে রেখেই আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। উদ্বোধনের পর আকাশবিনা বুধবার বাণিজ্যিক যাত্রায় আকাশে ডানা মেলবে মালয়েশিয়ার উদ্দেশ্যে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে বিমানটি পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। সম্প্রতি চতুর্থ প্রজন্মের এমন অত্যাধুনিক প্রযুক্তির বিমান বহরে যুক্ত হওয়ার ফলে এই বিমান বাংলাদেশ এখন বিশ্ব পরিমণ্ডলে পরিচিত পাবে আধুনিক একটি এয়ারলাইন্স হিসেবে। সেজন্য এর সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাদের আরও আন্তরিক হবার পরামর্শ দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।